दूर तो तक बेटा पेंटिंग करते हैं। तू पेंटिंग करते हैं? यार बाबा। हाय फ्रेंड्स, वेलकम टू अ न्यू व्लॉग ऑफ कनेक्ट एनी। होप तुम्हारा सबाई भलो आज देख ले। तो दिवाली ते दिया पेंटिंग पुचकीटा स्टार्ट कर कल के कटा दिया एने जगह पेंट करब खूब भलो लागे। और देखो एज यूजुअल बसे पड़े शाड़ी फल लगाते एखो हमारे शाड़ी फल कि बोलबो सीरीज आ शेष है एखो अनेकगुल बेचे आ तो सबगल लगा। और कल के एक लॉट ब्लाउजो बनाते दिसलम तुम्हारे आगे तो सेगुलो नहीं कल के सन्धे बेला। तो बस ये हमारे दिवाली दिन काटे। तो आज के दिन सकाल बेला धनतेरस सबसे क्योंकि हमारे कल के धनतेरस करा गए तो तुम्हारा तो देखले निश्चय आगे ब्लॉगे ना देखे थे प्लिज डू विजिट। तो चलो एबार शाड़ी ये करी। और आजकल दिन प्लान बोलते एकटू सकाले तो रजत नागर बजार जब एक सुरा कानार आई बहरे रखार जो छाड़ा सन्धे बल्ले बारासात जावर प्लान आनी ना कत दूर सम्भव है हमें कि जो पब कि देखते पर प्लान आईटा। तो बस यही आज के क्यों छोटी दिवाली कल के तो काली पुजो दिवाली। तो कल के तो अब आद्यापीठ एंड सन्धे बल्ले मंदिर जाए पुजो दी तो अनेक एक्टिविटीज थे काली पुजो दिन। तो आज के आपात तो यही आछे प्लैने। तो चलो देखी की है कौन कौन है कैमन कैमन है सब तुम्हरा देखो तुम्हरा थको हमारे निश्चय थेको। रुषार एन स्कूल आकूल मैंने डान्स स्कूल तो जाए डान्सर जो तो बस ओ एले तारपरे हयतो आमरा एकबार नागेर बाजार जाब देखी जाए कि ना। तो चलो दिन टाके एगोनो जाक। आमार ब्रेकफास्ट एक बार सब हो गेछे आमी एकदम डिलिजेंटली बसे पड़ेछि एटाके शेष करार जोन्नो एटाके शेष करेई उठबो। एटा मायेर शाड़ी फल लागाच्छि तो एटाके एखन आमार शेष करतेई हबे। तो चलो देखते थाको कानेक्ट एनी आर एनजॉय करो ब्लॉग्स गुलो। बेरोच्छि एक छोया एकटा बाच्चे एखन जाच्छि नागेर बाजार चान टान कि देखो लाइट फाइट लागे हमारे और एक सेट लाइट्स लागे यगल कल के आना हो देखो यहाँ से लगाना है। तो चलो घुरे आज फटाफट नागेर बाजार थे एखो चान है देखो रूमर अवस्था देखो देखते बोधे अंधकार चार दिखे कपड़ छड़ानो मैं पिको करते बसे शाड़ीगुलोते। तो बस ओईगुलो करेई करते हबे दुपुरे एसे करब जाइना कत दूर समय हबे आमार बस बिछिएई बसेछि। तो चलो बेरोई फटाफट दिए फटाफट घुरे आसि। एकटा सुराक आर एकटा पापोश नेवार आछे तो देखी पावा जाय किना काके बागुइयाटिते खुजलाम सुराक भालो पाइनि। तो देखी चलो बेरोई डेलिवारिर जोन्नो तोके फोन करे जिज्ञासा बोले दिबे नाई आउटसाइड डेलिवारि होय ना। चार दिखे लाइट नहीं बनती ठाकुर
দেখা হলো আমাদের শপিং। চলো এবার বাড়ি যাই, দুটো বেজে গেছে, এই করে বেড়াচ্ছি, সারাদিন চড়ছি আমরা। কাঠের জিনিসগুলো দেখতেই ভালো লাগে। আর এই হচ্ছে রুমের অবস্থা, দেখো। সেকেন্ড জব পক্কা, আরামসে হতে পারে, দেখো এতগুলো পিকো করে ফেললাম। দেখাচ্ছি দেখাচ্ছি, আর এটা আমার লুক অফ দ্য ডে। তুমি বন্ধ করো আগে ওটা, ওই আওয়াজটা বন্ধ করো। আর এই যে এইটা এসছে আজকে, যেটা আনতে আমরা নাগের বাজার গেছিলাম, সুরাক। আর এই দেখো মালা লেগে গেছে। এই আমাদের ঘর দিওয়ালি রেডি হয়ে গেছে। আর আমার এই যে ফুল ড্রেস, আনারকলি একটা ড্রেস আছে, তো এটাই বললাম একটু কটনের। আজকে যা গরম লেগে আছে, প্রচণ্ড গরম, তাই জন্য এই টাইপের ড্রেস পরলাম একটু। এখন ব্যাকড্রপগুলো দেখতে কি ভালো লাগে, এই লাইটসগুলো থাকে বলে পুরো মানুষের মাথা গন্ডগোল হয়ে যাবে। গাইস এখন আমি নিজে ক্র্যাকার দেখাবো, দেখো ওর কাছে থাউজেন্ডস অফ ক্র্যাকারস আছে। বাই বাই, আমি কালী পূজা দেখবো, তারপরে গিফট আবো। আর তার আগে জুতো পরতে এখন এক ঘন্টা নাটক হবে ওর, নিজে নিজে পড়তে পারে না, সবাইকে ফেল দেবে, আমাকে জুতো পরিয়ে দাও, জুতো পরিয়ে দাও। চলো এবার ব্যালকানিটা দেখাই। ব্যালকানিতে আমাদের আজকে লাইট লেগে গেছে, কাপড় মেলা আছে, একটু ইগনোর করো কাপড়গুলো। এই দেখো কালকে এই লাইটগুলো আনা হয়েছে, এই যে এই যে এই লাইটগুলো কালকে আমরা বাগিবাটি থেকে নিয়ে এসেছি। এই লাইটগুলো এবার একটুখানি নতুন টাইপের দেখলাম, লম্বা লম্বা লাইট। এই আমাদের ব্যালকনিরও লাইট, দেখো পেছনটা কি সুন্দর লাগে না, এই কাপড়গুলো মেলা না থাকলে সুন্দর ফটো আসতো। সব সরিয়ে ভালো করে রাতে তুলতে হবে ফটো। এখন আমাদের জীবন ফটো ওরিয়েন্টেড হয়ে গেছে, খালি সবসময় ফটো আর ফটো। চলো আমি ব্যাগ ঠ্যাগ ঠিক করি, 6:30 অলরেডি বেজে গেছে, আমরা এখনও বারাসাত বেরোইনি। হ্যাঁ আমরা রেডি হয়ে গেছি, সব বারাসাত বেরোব এখন, যাই দেখি বারাসাতে ঠাকুর দেখতে পাই কিনা। বেশি হাঁটা হলে আমি ওখানে বাই বাই করে আমি ক্যারাট লেন আজকেই ডেলিভার করে দিল বিফোর টাইম, ভেরি গুড। ধরো কি খুশি, দূরে গিয়ে এই যে
এটা তো তুমি বললে লক এটা কি পড়তে পারবে কি করে পড়বে এটা এই যে এটা কি দেখো কি এটা পড়বো কি করবে এটা পড়বে চেইন দিয়ে চেইন কই সুন্দর এসটা গিফটটা চলো এতক্ষণ ধরে মায়ের ফটো সেশন হলো কিন্তু মা ডিসস্যাটিসফাইড ফুললি ডিসস্যাটিসফাইড মা কখনো স্যাটিসফাইড হয় না আমার ফটো তোলাতে চলো বেরোই সাতটা বেজে গেল চারটের সময় বেরোবার কথা ছিল আমাদের কি আছে বল গাড়ির কাগজ লাগবে কি এখন তো ওয়াহনে চেক হয়ে যায় ওয়াহন অ্যাপে সবাই যাইবে তাহলে আমি কি করবো সবাইকে দিবি তোর স্কুলের ভ্যালু কি বলতো রসু লেখা থাকে তোর সার্ভিস বিফোর সেলফ হ্যাঁ তার মানে কি বলতো সার্ভিস বিফোর সেলফ আমি কাউকে সার্ভিস করতে পারবো না এমন কি পাইল এটা খুব বড় একটা কালী মন্দির বাহ খুব সুন্দর কিন্তু মন্দিরটা এটা এই কালী মন্দির হ্যাঁ এটা কালী মন্দির নাম করা বারাসাত এসে গেছি আর এখন এরপরে ঠাকুরগুলো দেখবো তো সেই সব ঠাকুর দেখা নিয়ে আবার তোমাদের সাথে দেখা হবে নেক্সট ব্লগে তো দেখতে থাকো কানেক্ট টানি আর এনজয় করো দিওয়ালির দিনগুলো তো তোমাদের সবাইকে উইশ ইউ আ ভেরি হ্যাপি দিওয়ালি আর আবার দেখা হচ্ছে নেক্সট দিন নতুন ব্লগে বাই বাই